আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আছেন যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই কদিন ভিডিও দিতে পারি নাই, আমি আবার চলে আসলাম আজকে আপনাদের মাঝে। মশলা এখন লবণ দিলাম একটু, যেমন খান তেমন দেবেন। আমি যেমন খান তেমন দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকবেন। রান্না শেষে দেখাচ্ছি যে রাঁধতে সবাই পারেন, কিন্তু আমি যেমন রাঁধি তেমন সবাই পারবো কিনা।